ছেলে কি খেতে ভালোবাসে মায়ের চেয়ে বেশি কে বোঝে রক্তের বেলা থেকে আজ তোদের এত বড়টি করেছি নিজেদের খাবার খাইয়ে তোদের ক্ষুধা নিবারণ করেছি তোর বাবার অমানসিক পরিশ্রমে আমার দাদা ডাক্তার হতে পেরেছে নাই বা রইল গাড়ি বাড়ি নাই বা রইল অর্থ সম্পদ আজকের এই আনন্দ দিনে আমার দাদাকে দেব আমার খুব ভরা ভালোবাসা আর কিছুই নয় মা আর কিছুই নয় তোদের ভালোবাসাকে বাধ্য করে আমি করে তুলি আমার বড় সাধের বড় সখের সেই হারানো সংসার যেখানে বিরাজ করবে সুখ আর শান্তি সার্থকভাবে তোমার অন্নপূর্ণা নাম জানো অন্নপূর্ণা আজ আমার বড় আনন্দের দিন আমার সারা জীবনের পরিশ্রম আজ সার্থক হতে চলেছে তা না হয় হলো কিন্তু চেঁচিয়ে সারা মাথায় করে মুচকানো পড়া 100 বার করব 1000 বার করব আমার ছেলে উদয় এক ডাক্তারে গ্রামে ফিরে আসছে আজ আমার মনে আনন্দের জোয়ার বয়ে চলেছে তোমার এই পরিপোলা মনে আবার জোয়ার বইবে কি করে ওখানে তো শুধু নিরাশার বাড়ি এই কর্তব্যের মনটা ফলকো নদীর মতো অন্ত চলিলা মনে এরকম বলে তীর তীর করে বয়ে চলেছে আচার সমস্ত আমি ভাবলাম সংসারের ঘানি টানতে টানতে গরুর বলদ হয়ে গেছে তাই না অন্নপূর্ণা কি কথার ছিলি আমি কি তাই বলেছি নাকি তুমি বলবে কেন অন্নপূর্ণা তুমি বলবে কেন আমার মতো ছয় সম্বলহীন রিক্সালাকে এই সংসারের ঘানি টানতে টানতে একদিন কলুর বলুদিত হতে হয় এই সংসারের আরোহীদের ঠিক সময়ে ঠিক জায়গায় নিয়ে পৌঁছানো যায় না এখন তোমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করলে আমার চলবে না ছেলেটা যে বয়স কথা ভালোবাসে সেদিকে তোমার হুঁশ নেই কিন্তু আমার তো ভুলে গেলে চলবে না অন্নপূর্ণা তুমি কি আমি কর্তব্যের মারা জালে বন্দি এক মমতা ভই মা ভয় তোমার যোগ্য সৌন্দর্ভী হয়ে আমি কোনদিন মাটিতে পড়তে দেয়নি তাই ওগো তাই আজ সন্তানেরা সুখী বলে মায়ের কে বেশি আনন্দ আর কেউ পায় না কেউ না তাই করো অন্নপূর্ণা তাই করো তুমি দুঃখের দরজা বন্ধ করে দিয়ে সুখের দরজা খুলে দাও আমার সংসারে আবার নতুন করে প্রাণের সঞ্চার হোক শান্তির মরাই দুঃখে খুশির হিল্লোলে ভরে উঠুক আমার এই সোনার সংসার সোনার সংসার বাবা
হচ্ছে আমার বাবা কি বলে এই রিকশা হলো তোমার বাবা অসম্ভব পজল এ হতেই পারে না পরে 100 বার পরে হাজার বার পরে একজন রিকশাওয়ালা যেমন ডাক্তারের বাবা হতে পারে তেমনি একজন ডাক্তার ও রিকশাওয়ালার সন্তান হতে পারে হৃদয় সর্বনাশের দেশে মত্ত কামনার আগুনে উত্তপ্ত এই মনোহারী হরিণীটিকে দাদা মমনা আমার লাইফ পার্টনার দাদা বিজনেসম্যান ধর্মদাস পালে একমাত্র কন্যা দাদা কোথায় আমার বড় খোকা কোথায় কোথায় আমার আধার ঘরের মালিক আমার সাত রাজার ধন অন্নপূর্ণা
মনে করো না তোমরা মম্মা তোমাদের দেখে এই বাড়ির পরিবেশ দেখে পরিকোকা থাকতে চাইছিলাম পরিকোকা কেন বাড়ির আবার পরিবেশ কি খারাপ দেখলে আমি দেখলাম বাবার এই রিকশাওয়ালার বেশ পরিকোকা Wow, wow.
तो दुख लिखे सिलो पाले तुम्हार भी तो दुख लिखे सिलो पाले Oh, God!
বাপ্পারি যন্ত্রণা খান
অনেক কষ্টে পাগলাকে ভাগাতে পেরেছি। শালা বিয়ে বিয়ে করে একেবারে বিয়ে পাগলা হয়ে গেছে। হতেই হবে হতেই হবে, আমার মেয়ে যে বাড়ির বউ হয়ে গেছে সে বাড়ির সবাই পাগল হয়ে যাবে। Thank you.
দিন আমাকে আর আমার মেয়েকে রাস্তার মাঝে দাঁড় করিয়ে চরম অপমান করেছিলেন। নিশ্চয় সে কথাটা তোমার মনে আছে, আর সেই অপমানের প্রতিশোধ আমি এমন ভাবে নিয়েছি যা তোমার সাজানো গোছানো স্বাদের সংসারটা ভেঙে খান খান। তোমরা আমার কাছে এখন পুতুল নাচের পুতুল, যেমনটি আমি নাচাবো তোমরা ঠিক তেমনটি নাচবে। নাচবে নাচবে অবশ্যই নাচবে, বাড়িতে ক্লাবে বয়ফ্রেন্ডদের নিয়ে তুমি যেমন খুশি তেমন নাচবে, এসব ব্যাপারে আমার কোনো আপত্তি নেই মমনা। হ্যাঁ আমার জীবনটা একেবারে এই গায়ের মাটিতে তুই বহু ঘোরা নিঃশ্বাস নিয়েছিস।
देवता ज्ञाने पुजो करबे रे उदय देवता ज्ञाने पुजो करबे आर शहर होबे गाड़ी बाड़ी बैंक बैंक आर आमी सदाई सदाई ठीक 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 तोर उच्च शिक्षार तोर बाबा रिक्शा चालिए गाए रक्त जल करे तोके आज डाक्तारी पढ़िएछे आमी जानते चाई आमी जानते चाई एकलब्ब तुई রাজনৈতিক নেতা তথা ধনী ব্যবসায়ী ওই ধর্মদাস পালের বাড়ি আর তুই ধর্মদাস পালের শিকলে বাঁধা এলসেশিয়ান আমার উজ্জ্বল ভবিষ্যৎ আমি কোনদিন নষ্ট